ওয়াও! দেখো কত সুন্দর এখানে একটা আর্মির গাড়ি পেয়ে গেছি। আর আজকে কি করব আমরা অনেক ধরনের এখানে বিভিন্ন রকমের কারগুলোকে কালেক্ট করব। তো আজ ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর যত কার এখানে কালেক্ট করব সবগুলোই এই বাস্কেটের মধ্যে আমরা এখানে রেখে দেবো। ওয়াও! দেখো কত সুন্দর এখানে একটা কার পেয়ে গেছি। এটাও একটা ট্রাক কিংবা তোমরা ডাম্পারও বলতে পারো। বাহ! একদম পুরো ৬ চাকা বিশিষ্ট একটা ডাম্পার পেয়ে গেছি। এবং দেখো ভাই কত সুন্দর এখানে একটা রুল গাড়িও পেয়ে গেছি। ওয়াও! পুরো একদম অরিজিনালের মতো রুল গাড়ি। তারপরে কিন্তু আবারও এখানে একটা রুল গাড়ি পেয়ে গেছি ভাই, দুটো রুল গাড়ি এখানে পেয়ে গেছি। তো বেশ ভালোই হলো, এগুলো আমাদের পরে কিন্তু কাজে লাগবে। আর এইদিকে দেখো মোটু তো পুরো ঘুমিয়ে রয়েছে। ওয়াও! কত সুন্দর এখানে একটা মোটু পেয়ে গেছি। আর দেখো এখানে কিন্তু অনেক, এছাড়াও কিন্তু আমি অনেক কিছু এখানে কুড়িয়ে নিয়েছি। আর এখানে দেখো ভাই সাব একটা কত সুন্দর এখানে একটা পুলিশ কার পেয়ে গেছি। ওয়াও! আর জাস্ট এটার রঙটাও দেখো কতটা পরিমাণে সুন্দর। আর দেখো এটা চালালাম, বেশ ভালোই কিন্তু চলছে এটা। আর এরপর দেখো আবারও এখানে একটা কার পেয়ে গেছি। জাস্ট কারগুলো প্রচণ্ড পরিমাণে কিন্তু সুন্দর, জাস্ট পুরো ওয়াও! ওকে, তো চলো এই কার্ডটাকেও এই বাস্কেটের মধ্যে এখানে রেখে দিই। আর এদিকে দেখা যাক আরও আমরা কত কিছু পাই। ওকে, দেখো এই গাছের মধ্যে এখানে একটা জিপ গাড়িও রয়েছে। ওয়াও, ভেরি নাইস ভাই, কতটা সুন্দর এখানে একটা গাড়িও পেয়ে গেছি কিন্তু আমরা। আর এই গাড়ির লুকটা দেখো জাস্ট পুরো অসাধারণ। আর এই গাছটার মধ্যে কিন্তু অনেক ফুলও ফুটেছে। তো চলো এই গাড়িটাকে এখন এইখানে বাস্কেটের মধ্যে এখন আমরা রেখে দিই। জাস্ট তারপর আমরা আরও অনেক কিছু এখানে গাড়ি খুঁজবো। ও ভাই সাব দেখো এই গাছপালার মধ্যে এখানে একটা পুলিশ কারও পেয়ে গেছি, জাস্ট অসাধারণ। ওয়াও, জাস্ট পুলিশটার লুকটা দেখো আর গাড়িটা দেখো কতটা পরিমাণে সুন্দর এখানে একটা গাড়ি পেয়েছি। তো আমরা অনেক কিছু পেয়ে গেছি। আর এই দিকটায় দেখা যায় ও নো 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 ভাই সাব দেখো পুরো একসাথে তিনটে ডাম্পার। আর এই ডাম্পারটা জাস্ট দেখো পুরো ওয়াও, একদম নতুন এখানে একটা ডাম্পারও পেয়ে গেছি। তো চলো এদিকে আরও দুটো ডাম্পার আছে, এই দুটো ডাম্পারকেও এখন আমরা কুড়িয়ে নেব। ওয়াও, জাস্ট অসাধারণ ছোট্ট একটা ডাম্পার পেয়েছি। আর ডাম্পারটা দেখতে তোমরা জাস্ট দেখো। আর এখানে যেহেতু পড়েছিল তো সেই কারণে অনেক ধুলোবালিও লেগে গেছে। আর এখানে আরও একটা ডাম্পার, এবং ডাম্পারটা অনেক অনেক বড় এখানে একটা ডাম্পার পেয়ে গেছি। আর জাস্ট দেখো ৬ চাকা যুক্ত এখানে একটা ডাম্পারও পেয়ে গেছি। এরপর দেখা যাক আরও কী পাই। ওয়াও, ভেরি নাইস, দেখো এখানে একটা হেলিকপ্টার পেয়ে গেছি, জাস্ট পুরো ওয়াও, একদম নিউ একটা হেলিকপ্টার পেয়ে গেছি এখানে। জাস্ট চারপাশের লুকটা তোমরা খালি দেখে নাও কতটা পরিমাণে সুন্দর। এবং আমি এখানে কিন্তু চালিয়েও দেখে নিচ্ছি, খুব সুন্দর চলছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করা।